বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমার কলোনিতে কিন্তু আমি পাখিগুলোকে রিলিজ করে দিয়েছি। আসলে তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার কলোনিতে যখন পাখিগুলোকে রিলিজ করব তখন তোমাদেরকে দেখাবো, বাট দুর্ভাগ্যবশত কিছু সমস্যার কারণে আমি তোমাদের ওই ভিডিওটি দেখাতে পারিনি। বাট এটা আজকে আমি করছি ভিডিওটা। তো এখানে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো। আগে তো তোমরা প্রথম ভিডিওটা দেখেছো আমার, সেখানে কিন্তু পাখির সংখ্যা খুবই কমই ছিল। আর আজকে তোমরা দেখতে পাচ্ছ আমার কলোনিতে কিন্তু পাখির সংখ্যাটা বেড়েছে। তার কারণ আমি কিন্তু এখানে সমস্ত পাখিগুলোকে রিলিজ করে দিয়েছি। আমি যে টোটাল 10 পেয়ার পাখি এনেছিলাম, ওটি 20 জোড়া পাখি এনেছি, 20 পিস পাখি এনেছিলাম, সরি। তো সেই 20 পিস পাখি আমি কিন্তু ছেড়ে দিয়েছি কলোনির মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ এরা এখন বসে আছে, রেস্ট করছে। তো এই হলো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করো, শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর চ্যানেল সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, তার কারণ আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।